তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আর আমি আপনাদের সঙ্গে আছি শিলঙ্গি শেখ। তো বন্ধুরা, আপনারা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে আমরা আজকে কী বিষয়ে কথা বলবো। তা বন্ধুরা, হ্যাঁ, একেবারেই সত্যি, আপনি কিন্তু আপনার যে কোনো নাম দিয়ে খুব সহজেই রিংটং বানিয়ে নিতে পারবেন। আর সেই রিংটংটা আপনি যে কোনো সময় যে কোনো জায়গায় আপনি বাজাতে পারবেন, প্লাস আপনার ফোনেও সেট করতে পারবেন। যখনই আপনার ফোন আসবে তখনই কিন্তু সাথে সাথে ওই রিংটংটা বাজতে শুরু করবে। তা আপনারা কীভাবে করবেন আমি আপনাদেরকে ভালো করে আপনাদেরকে এই ভিডিওটার মাধ্যমে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কোথাও স্কিপ করবেন না, তাহলে ব্যাপারটা বুঝতে না পারলে কিন্তু আপনারা জিনিসটা তৈরি করতে পারবেন না। তাই বিষয়টা কীভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তা বন্ধুরা, আমাদের ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে একটু অন করে দেবেন। তা বন্ধুরা, চলুন আমাদের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা রিংটংটা বানানোর জন্য আপনাদের যে কোনো একটা ব্রাউজার ব্যবহার করতে হবে। সে যে কোনো ব্রাউজার আপনি ব্যবহার করতে পারেন। আর আমি আপনাদের দেখানোর জন্য ব্রাউজার ব্যবহার করছি ক্রোম ব্রাউজার থেকে আপনাদেরকে দেখাবো। তো ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেওয়ার পরে আমাদের যেটা করতে হবে, এই যে সার্চ বারে আপনাদেরকে একটা টাইপ করতে হবে FDMR। এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন FDMR, এটা আপনারা ভালো করে দেখে নেন। এটাকে আপনাদেরকে সার্চ করতে হবে। সার্চ বারে লিখে আপনাদেরকে সার্চ করবেন। সার্চ করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে নেম রিংটং FDR.in, এই যে এই জায়গাটায় দেখতে পাচ্ছেন, এটাকে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। আপনারা এই পেজে দেখতে পাচ্ছেন যে কাস্টম সার্চ, এই কাস্টম সার্চে আপনারা সেই নামটাই লিখবেন যে নামটা দিয়ে আপনারা রিংটং বানাতে চান। তা আপনি যে কোনো নাম দিয়ে বানাতে পারেন, সে আপনার বান্ধবীর হোক, বন্ধুর হোক, বা আপনার নিজের হোক, যে কোনো নাম দিয়ে আপনি সার্চ করবেন, তাহলে কিন্তু আপনার সেই নামের রিংটংটা তৈরি হবে। তা আমি আপনাদেরকে দেখানোর জন্য সাপোজ একটা নাম দিচ্ছি, রাজু দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি সাপোজ এটা। তা আপনাদের নামটা টাইপ করা হয়ে গেল, আপনারা যে সবুজ এই যে সার্চ বারটা, এখানে গিয়ে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এই পেজটা চলে আসবে। পেজটা চলে আসলে দেখতে পাবেন যে আপনাদের সামনে এরকমভাবে রিংটংগুলো অলরেডি আপনার তৈরি হয়ে গিয়েছে, যার জন্য আপনাকে এগুলো সাজেস্ট করছে যে এইভাবে আপনার রিংটংগুলো হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে হ্যালো মিস্টার রাজু, প্লিজ পিক আপ দ্য ফোন। তারপরে আরও এরকম অনেক রকম থাকবে, দেখতেই পাচ্ছেন। এগুলো আপনারা নিচে পান একটুখানি নামাবেন, তাহলেই বুঝতে পারবেন অনেক রিংটং আছে। এখানে আরও রিংটং আছে। তারপর হচ্ছে হিন্দিতেও বলছে যে রাজু জি আপকা ফোন বাজ রাহা হে, প্লিজ উত্তর দিজিয়ে। এইভাবে আপনারা দেখতেই পাচ্ছেন যে এরকমভাবে অনেক রকম আপনার রিংটং তৈরি হবে। যদি আপনার এর মধ্যে কোনো পছন্দ না হয় তাহলে আপনি নেক্সট পেজেও যেতে পারেন। নিচেই নেক্সট পেজ, এখানে নেক্সট পেজে গিয়ে ক্লিক করবেন, তাহলে নিচে দেখতে পাবেন যে আরও অনেকগুলো দেখতে পাচ্ছেন। তা আমি আপনাদেরকে সাপোজ একটা দেখিয়ে দিচ্ছি, আপনারা যদি এর মধ্যে থেকে কোনো একটা পছন্দ হয় তাহলে সেটা কীভাবে ডাউনলোড করবেন। সাপোজ আমি এটাই ডাউনলোড করবো, যে রাজু আই লাভ ইউ, এটাকে আমরা পছন্দ হয়েছে, এটাকে আমরা ডাউনলোড করবো। এর জন্য কী করতে হবে, আমাদেরকে ওই নামটাতে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনাদের সামনে ফের একটা পেজ আসবে। এই পেজটা আসার পরে আপনারা জাস্ট নিচের দিকে নামিয়ে নেবেন। নিচের দিকে নামিয়ে একটু চলে আসবেন। তারপরে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে রিংটংয়ের নিচে যে ডাউনলোড দেখাচ্ছে, এই ডাউনলোডটাতে ক্লিক করবেন। এর নিচে যে ডাউনলোড দেখাচ্ছে যে কালো কালার, এটাকে কিন্তু আপনারা হাত দেবেন না বা ডাউনলোড করবেন না। আপনারা রিংটংয়ের যে মিডিলে, মানে নিচেরটায় যেটা মিডিল পজিশনে ডাউনলোড, আপনারা এই সবুজ কালারে ডাউনলোড করবেন। এটাকে ক্লিক করবেন ডাউনলোডে, তাহলেই কিন্তু আপনার এটা অ্যাড চলে এসছে একটা, আপনার ডাউনলোড হয়ে গেছে। তা দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এবার ডাউনলোড হয়ে যাওয়ার পরে আপনাদেরকে আমরা এই জিনিসটা একটু শুনিয়ে দিচ্ছি যে কীভাবে রিংটংটা আমাদের বাজবে বা বাজছে। তাই এটা একবার দেখে নেন আপনারা কীভাবে বাজছে। I love you, please phone उठाओ। राजू I love you, please phone उठाओ। তো বন্ধুরা, দেখতেই পেলেন কীভাবে আমাদের রিংটংটা বাজছে। এইভাবেই কিন্তু আমাদের রিংটংগুলো সেট হবে বা এইভাবে তৈরি হবে। এবার আপনারা যে কোনো একটা রিংটং পছন্দ হলে সেটা এইভাবে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে কিন্তু আপনার এই যে এইরকম যে ইন্টারফেসটা এসে গেছে, যে আমি এখন আপনাদেরকে শুনি একবার দেখিয়ে দিলাম, এটাই যে শুধু ডাউনলোড হয়েছে এটা কিন্তু না, ডাউনলোড আরেকবার আপনাকে করতে হবে। সেটা করতে হবে কি, আপনারা যে এই যে আপনার যেখানটায় যে টাইম লাইনটা দেখাচ্ছে, টাইম লাইনের পাশে দেখুন একটা স্পিকার চিহ্ন দেখাচ্ছে, তার পাশে যে 3 ডট লাইনটা দেখাচ্ছে, 3 ডট লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে ডাউনলোড অপশানটা দেখাচ্ছে, আপনারা এরপরে ডাউনলোডটায় হাত দেবেন। হাত দিলে কী হবে, আপনার ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমার অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তো আমরা এখন একটুখানি ডাউনলোড করে ওপেন করছি। তো ওপেন করার পরে আপনাদেরকে আরেকবার শুনিয়ে দিচ্ছি, একটুখানি মন দিয়ে শুনবেন। राजू I love you, please phone उठाओ। राजू I love you, please। তো বন্ধুরা, দেখতেই পেলেন কীভাবে
রিংটংটা বাজলো বা কত সুন্দর বাজতে লাগছে বা কত সুন্দর লাগছে জিনিসটা, কত সহজে আমরা একটা রিংটং কিন্তু বানিয়ে ফেললাম। এরপরে আপনারা বন্ধুরা যদি এই রিংটংটা সেভ করতে চান তাহলে কিন্তু আপনারা কিন্তু রিংটং অলরেডি আপনার মোবাইলে সেভ হয়ে গেছে। এবার আপনার মোবাইলে সেটিংসে গিয়ে যেভাবে আপনি রিংটং চেঞ্জ করে অন্য একটা রিংটং সেট করেন, ঠিক সেইভাবে আপনি আরেকটা রিংটং সেট করে নেবেন বা এটাকে সেট করে নেবেন। তা খুব সহজ পদ্ধতি একেবারে বন্ধুরা। তা আপনারা দেখতেই পেলেন কত সহজে আপনাদেরকে একটা রিংটং তৈরি করার মতো একটা জিনিস দেখিয়ে দিলাম বা শিখিয়ে দিলাম। যদি বন্ধুরা ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে একটু অন করে দেবেন। তো বন্ধুরা দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ধন্যবাদ।